ও ঘোষ মশাই, ছাদনাতলার এই দিকটা তো পুরোহিত মশাই সামলে নেবেন, তুমি অন্য দিকগুলো সামলে রেখো। আমি তো সব দিকে যেতে পারি না। আরে বাবা, তোমার তো চিন্তা করতে হবে না। এই দেখো না, তোমার দুই ছেলে কাঁধে কাঁধ মিলিয়ে পুরো বিয়ের আয়োজন করে ফেলছে। এত তাড়াতাড়ি যে সব হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। সত্যি নতুন বউ, তুমি কিছু খেল দেখালে বটে। উঠ ছুরি তোর বিয়া লেগেছের মতো বড় ছেলে বড় বৌমার আবার তুমি বিয়ে দেয়ালে। এই সব দেখে তো এই শান্তি সুধা লেনের সকলের না চক্ষু একবারে চড়ক গাছ। দুপুরে এমন পাত পেরে খাওয়ালে যে রাত্রে যে কিভাবে নিমন্ত্রণ রক্ষা করব সে ভেবে থই পাচ্ছি না গো। সে আর বলতে, আমারও তো দমসম লেগে গেছে। খেয়ে নয় বুঝলেন, পেটটা তো খালি, ওই খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে। সত্যি ঠাকুরপো, তুমি একটুও বদলাওনি। হ্যাঁ, না খেয়েই তোমার দমসম লেগে গেল খাবার দেখে। তবে বড় বৌমা তো আমার মেয়ে, তাই ওই মেয়েকে তো বাবাই সম্প্রদান করবে, তাই বড় বৌমাকে আমি সম্প্রদান করবো। সম্প্রদান করলে তো খেতে নেই, তাই সারাটা দুপুর খাবার দেখে দেখে কেটে গেল। তাই সম্প্রদান করার পরে বুঝলে কবজি ডুবিয়ে খাবো, কেউ বারণ করলেও শুনবো না। হ্যাঁ বাবা গো বাবা ঠাকুরপো, হ্যাঁ এই বয়সেও তো তোমার নোলা কম নয়। তোমার নিজের ছেলের বিয়ে, সেখানে তুমি কিনা কবজি ডুবিয়ে খাবে? তবে কি জানো নতুন বউ, তোমার ভরা সংসার এত সুখ দেখে আমি কিন্তু মনে মনে খুব খুশি হয়েছি। নজর দিও না বলবো, আমার সংসারের সুখ দেখে মোটে নজর দিও না। তোমার সঙ্গে শুরু থেকেই আমার অবশ্য টক ঝাল মিষ্টি সম্পর্ক, কিন্তু তবু আমি মনে মনে জানি আজ তুমি আমার সংসারের সুখ দেখে খুশি হয়েছো। 100 বার খুশি হয়েছি নতুন বউ। তোমাকে তো আমি আজ থেকে চিনি না, সেই প্রথম দিন থেকে চিনি। আর এই সংসারের জন্য তুমি কম কষ্ট তো করনি। হ্যাঁ গো নতুন বউ, নতুন বর বউ কই? সাজছে বুঝি? তা হ্যাঁ গো, এই শুভ দৃষ্টির আগে একজন আরেকজনের মুখ দেখেনি তো? মেজ বৌমার সময় মিলে তো বড় বৌমাকে সাজাচ্ছে, লগ্ন তো গোধূলি বেলায় নামবে। নিশীথটা গেল কোথায়? তোমরা এত হলুদ লাগিয়েছো না, উঠতেই চাইছে না। তুমি মাথা নাড়িও না তো। আর এই হলুদ যে সে হলুদ না, বুঝলে? আমার বদ্দার হলুদ।